তোমাদের এই হাসি খেলায় মনে রেখো আমি যে গান গেয়েছিলে জীর্ণ পাতা ছাদে হারমোনিয়াম বাজিয়ে মা গান গাইবে। গ্রীষ্মের দক্ষিণা বাতাস ছুটে আসত, চাঁদের জ্যোৎস্না নেমে এসে গান শুনত। হাজার নক্ষত্রের ভিড়ে শুধু গানের বেদনা। মায়ের স্মৃতি চুপি চুপি নিয়ে আসে নিস্তব্ধ নীরব চাঁদে। আকাশে নক্ষত্রের ভিড়ে দেখত তাদের মার মুখ মনে পড়ে কবেকার সেই মুখ, মনে পড়ে ঘুমন্ত শরীরের মনে থাকা আমার সেই হাত। এই হাতের স্পর্শ আমি হারিয়েছি। প্রতিটি মুহূর্ত উল্টে দেয় অতীত পৃষ্ঠা, খোলা গ্রন্থ হয়ে যায় সমাধিপত্র। পৃথিবীর আলো যে প্রথম দেখিয়েছে, যে বুঝিয়েছে জীবনের পথ চলার ছন্দ, যে শিখিয়েছে বাঁচার মন্ত্র, তাহার মুখে দিতে হবে আগুন। মুখাগ্নির এই যন্ত্রণা আমায় মুক্তি দেয়নি। যে মুখ থেকে ঝরে পড়ত স্নেহ, ভালোবাসা, করুণা, সেই মুখ তুলে দিতে হবে আগুন। আসলে দাঁড়িয়ে সেদিন তোমার দিকে তাকিয়ে ভেবেছি তোমার ঠোঁটের কথা, তোমার চুম্বনের কথা, তোমার মিষ্টি হাসির কথা, তোমার মধুর আদরের কথা। দু হাতে মুখ চেপে ধরেছি, চোখের জলে সমাজের কাছে এই অবিচারের প্রতিকার চেয়েছি। কি নিদারুণ যন্ত্রণা, কি অসম্ভব বেদনা আমার হাতের আগুনে জ্বলছে গেল তোমার এই সুন্দর দেহটা। তার ললাটে সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে, আলতা পরা পায়ের ছোঁয়া রক্ত কমল ঘটে। সে যে আমার মা, সে যে আমার মা, বিশুভ মাঝে আমার ভাগ্যের আগুনে ঝুলছে গেল তোমার সেই নষ্ট প্রদীপ হয়ে মোর শিওরে কে দুঃখের ঘরে। সে আমার মা বিশুভ মাঝে এই কবিতাটা আসলে আমার এক বন্ধুর মা মারা যায়। শ্মশানে যখন নিয়ে গিয়েছিল, গাছের উপর থেকে মায়ের মুখে একটা পাতা খসে পড়ে। সেই পাতাটা সরিয়ে দিয়ে সে আমার দিকে তাকিয়ে বলল, এই মুখটায় কি করে আগুন দেব। সেদিন সেই ঘটনা আমাকে খুব ব্যথা দিয়েছিল। তারপরে এই কবিতাটা লিখেছিলাম। মনে হয়েছে আজকের দিনে এই মুখাগ্নিটা উঠে যাওয়া উচিত। সবাই ভালো থাকবেন।